আসলে মাইক্রোফোনটা যেটা সেটা হচ্ছে এই তো মাইক্রোফোনটার রিভিউ দেখানোর চেষ্টা করবো বা রিভিউই দেখাবো মূলত। তো মাইক্রোফোনটার রিভিউটা দেখি। আচ্ছা ঠিক আছে, তো এরকম যখন থাকবে তো তার ভিতর থেকে এই হচ্ছে মূল মাইক্রোফোনটা। আচ্ছা এটা আমরা দিকে রাখি, তারপরে একটা দেন হচ্ছে ফোন কেবল কাটলেন। আচ্ছা এদিকে রাখি, রেখে তারপর এদিকে রাখি। ওইটাই দিকে রাখি। তো রাখার পর যেটা সেটা হচ্ছে প্রথম আমাদের এই হচ্ছে মূল মাইক্রোফোনটা। তো মূল মাইক্রোফোনটা বের করলাম, এটার ভিতরে জাস্ট এদিকে দিয়ে যদি আমরা খুলি তাহলে এটা খুললে জাস্ট এরকম থাকবে। তো এরকম থাকলে এই যে এখানে একটা ব্যাটারি লাগাতে হবে, পেন্সিল ব্যাটারি এরকম জাস্ট এটা হচ্ছে এখানে লাগিয়ে নিলাম। তো লাগিয়ে নিয়ে তেল আমি এটা কভারটা কমপ্লিট করে নিলাম। তারপরে হচ্ছে যেটা সেটা হচ্ছে এই যে এখানে ফোম, অর্থাৎ এই ফোমটা ছাড়া যদি আমরা কথা বলি তাহলে এটা দিয়ে কথা বলা যাবে, অর্থাৎ এই দিক দিয়ে রেকর্ডটা হবে। তো রেকর্ড হওয়ার ক্ষেত্রে এই ফোমটা দেওয়া হয় এই জন্য যে যদি আমাদের রেকর্ডের বাইরে নয়েজগুলি থাকে, নয়েজগুলি রিমুভ করার জন্য এই ফোমটা এখানে দেওয়া হয়। ফোমটা আমরা এখানে দিব। বাস এই ফোমটা লাগানো হয়ে গেল। তো এই ফোমটা লাগানো হয়ে যাওয়ার পর সেটা হচ্ছে এরকম একটা কেবল থাকবে আমাদের, এত বড় একটা কেবল থাকবে। তো কেবলটার এই যে মাথাটা আছে, মাথাটা আমরা এইখানে এইভাবে লাগিয়ে দেব। তো এইভাবে লাগিয়ে দেওয়ার পর দেন মাইক্রোফোনটা মোটামুটি কমপ্লিট। আর হচ্ছে মাইক্রোফোনের ভিতরে আরও যে দুটো জিনিস পাবো সেটা হচ্ছে এরকম একটা পুট পাবো, অর্থাৎ আমরা যদি চাই যে এটা এখানে লাগিয়ে এভাবে লাগিয়ে দেন আমরা যদি চাই তাহলে লাইভ কনসার্টগুলো করতে পারি। তারপর হচ্ছে স্ট্যান্ড। এরকম দুইটা জিনিস আপনাকে দিবে জাস্ট। এটা হচ্ছে আপনি যে স্ট্যান্ডগুলি আছে, যেমন আমার এদিকে একটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড মিনি স্ট্যান্ড। তো এই স্ট্যান্ডে আমি এটা লাগাবো। মোটামুটি হয়ে গেল। এই স্ট্যান্ডটাতে আমরা এখন লাগাতে পারবো এটা। জাস্ট এভাবে দিয়ে আমাদের স্ট্যান্ডের মধ্যে মাইক্রোফোনটা লাগিয়ে নিলাম। তো আমি আসলে এই ছোটো স্ট্যান্ড দিয়ে যেহেতু আমার জায়গা অল্প, সেহেতু আমি ছোটো স্ট্যান্ডটা ইউজ করবো না এখানে, বা আমি এটা রুমের ভিতরে ইউজ করার জন্য এই মাইক্রোফোনটা এটা আমি ডিএসএলআর ইউজ করার জন্য কিনছি। তো এখানে আমার আরেকটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের ভিতরে আমি মাইক্রোফোনটা লাগিয়ে রাখবো আর কি। তো এখানে মাইক্রোফোনটা লাগানোর আগে দেখুন যে এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে অফ, নর্মাল, টেল। সাধারণত নর্মালটাতে দিয়েই রেকর্ড করাটা বেস্ট হবে, আর টেলে দিয়ে রেকর্ড করাটাও মোটামুটি ভালোই হবে। এই ছিল কয়েকটা ফিচার। তো এই ফিচারের ভিতরে তিনটা সাউন্ডই মোটামুটি আমি টেস্টটা এখন দেখাবো। তো হচ্ছে আমি আমার বড় যে মাইক্রোফোনটা স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটাতে এখন লাগিয়ে নিই। এখন হচ্ছে আমি টেলে দিয়ে, অর্থাৎ এখানে যে তিনটে অপশন থেকে বড় যে অপশনটা আছে, একদম উপরে যেই অপশনটা আছে সেই অপশনটা দিয়ে রেকর্ড করতেছি। অর্থাৎ এই রেকর্ডটা হচ্ছে একদম উপরে যে অংশটা আছে সেই অংশটার রেকর্ড হচ্ছে এটা। তো এখন আমি যদি নর্মাল দিই তাহলে নর্মাল, অর্থাৎ এই ভয়েসটা হচ্ছে আমার নর্মাল, একেবারেই নর্মাল, আমি স্বাভাবিকভাবে যেরকম কথা বলি সেরকম হচ্ছে এই ভয়েসটা রেকর্ড করবে। আর যদি অফ দিয়ে দিই তাহলে তো অফই। এই ছিল মোটামুটি সাউন্ড রিভিউ, কারণ এটা ডিএসএলআর জন্য বেস্ট। এই মাইক্রোফোনগুলি আপনি পাবেন সেখান থেকে, সেটা হচ্ছে আপনি যমুনা বা বসুন্ধরা শপিং কমপ্লেক্স, যমুনা ফিউচার পার্ক এগুলিতে পেয়ে যাবেন। তো যমুনা ফিউচার পার্কের আমি যে দোকানটা থেকে নিছি সেটা হচ্ছে 5th ফ্লোরের মধ্যে মসজিদের পাশেই একটা দোকান আছে, সেই দোকানে এই মাইক্রোফোনগুলো অ্যাভেলেবেল। বা আপনি যদি রুট কিনতে চান সেখান থেকে রুটও কিনতে পারেন, কারণ হচ্ছে ওই দোকানটাতে যমুনা ফিউচার পার্কে যদি যান তাহলে ওই দোকানটা মাইক্রোফোনের জন্য বেস্ট।
আর যদি আপনি বসুন্ধরাতে যান তাহলে যে কোনো গিটারের দোকান থেকে ভালো ভালো মাইক্রোফোন কিনতে পারবেন। সেটা হচ্ছে লেভেল 1 থেকেও কিনতে পারবেন, লেভেল 5 থেকেও কিনতে পারবেন। তো আই হোপ ভিডিওটা আপনাদের মাইক্রোফোনের কিছু না কিছু উপকারে এসেছে। তো যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক বাটনে চাপ দিয়ে লাইক দিবেন, আর যাদের ভিডিওটা একদমই ভালো লাগেনি তারা অবশ্যই আমাকে জানাবেন যে ভিডিওটা কী জন্য ভালো লাগেনি, আর একটা ডিসলাইক তো দিবেনই। যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন, আর যারা সাবস্ক্রাইব দিয়ে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।